হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমার এই চ্যানেলে সাধারণত ব্লগিং করে থাকি, কিন্তু আজকে ভাবলাম একটা ইউজফুল ভিডিও আপনাদের সবার সঙ্গে শেয়ার করি। গরম থেকে এখন চলে এসছে শীতকাল, আর ওয়েদার চেঞ্জে সবার ঘরেই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছে। সর্দি কাশি ঘরে ঘরেই লেগে রয়েছে, আর আমার ঘরে তো আমি সবথেকে বেশি ভুগি সর্দি কাশিতে। আর ছোট বাচ্চাও রয়েছে আমার ঘরে, আপনারা সবাই জানেন। তো আমি কিছু হোম রেমেডিজের মাধ্যমে আমি এই সর্দি কাশি ট্রিটমেন্ট করে থাকি। হ্যাঁ, ডাক্তার তো অবশ্যই দেখাতে হয় যখন সিরিয়াস কন্ডিশন হয়ে যায়, কিন্তু ছোটোখাটো সর্দি কাশির জন্য ঘরোয়া কিছু রেমেডি করে আমি খুব উপকার পেয়েছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে আপনারা ফেসবুক ও ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ফার্স্ট রেমেডিটা হচ্ছে গুড় ও আদা মিক্সচার। এর জন্য আমরা সমপরিমাণের গুড় ও আদা নিয়ে নিয়েছি, আর সামান্য গোলমরিচও। সবার প্রথমে আমরা আদাটাকে গ্রেট করে নেব। এখানে আমি 2 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, মানে 2 চামচ মতো আদা হবে, আর 2 চামচ মতো গুড়, আর কয়েকটা গোলমরিচের দানা। আদাটাকে গ্রেট করে নিয়েছি, গোলমরিচটাকেও আমরা গুঁড়ো করে নিয়েছি, আর গুড়টাকেও গ্রেট করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি 1/2 চা চামচ ঘি দেব। ঘিটা অপশনাল, ঘি আপনি চাইলে স্কিপ করে দিতে পারেন। ঘি আমাদের সর্দি কাশির জন্য খুব ভালো, আর আদা আমাদের ইমিউনিটি বুস্ট করে, আর আমাদের কনজেশনও দূর করে, বুকে যে কনজেশন থাকে। তো আদাটাকে আমরা একটু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এটাকে আমরা 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করব। এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো, আর একটু ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নেব। এটাকে আমরা ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারি। প্রয়োজন অনুসারে এটা আমরা বাচ্চাদের, বড়দের দিতে পারি। 1 চামচ করে দিয়ে দেবেন যখন গলা খুশখুশ করবে, কাশি হবে। এটা আমাদের সর্দি কাশি থেকে দূর করবে। আমার দ্বিতীয় রেমেডিটা হলো জিঞ্জার ক্যান্ডি। এটা খুব ইন্টারেস্টিং। এর জন্য আমাদের লাগবে চিনি, বিট লবণ, আদা, কয়েকটা লবঙ্গ ও গোলমরিচ। আমরা আদাটাকে রস করে নিয়েছি, গ্রেট করে চিপে নিয়েছি, রস বেরিয়ে গেছে। গোলমরিচ আর লবঙ্গটাকে গুঁড়ো করে নিয়েছি। সবার প্রথমে আমরা কড়ার মধ্যে 1/2 বাটি চিনি দিয়ে দেব। চিনিটাকে আমরা একটু নাড়াচাড়া করব স্পুন দিয়ে। চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে। 1-1.5 মিনিটের মধ্যেই চিনিটা দেখুন ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেব। আপনি চাইলে নর্মাল নুনও দিতে পারেন। এবার এর মধ্যে আদা রসটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার পিষে রাখা গোলমরিচ ও লবঙ্গের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিক্সড করে নেব। এরকম অবস্থাতে আমার কাছে আইস কিউবের ট্রে রয়েছে, এর মধ্যে আমরা এটাকে একটু একটু করে ঢেলে দেব। আপনার কাছে যদি এরকম সিলিকনের আইস কিউব ট্রে না থাকে, আপনি একটা প্লাস্টিক বিছিয়ে ওর মধ্যে বাস একটু একটু করে দিয়ে, যেরকম বড়ি দেয় সেরকম বড়ির মতো ছোট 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 ক্যান্ডির শেপের করতে পারেন। এটা শেপের কোনো ম্যাটার নেই, আমার কাছে এরকম মোল্ড রয়েছে তাই জন্য আমি দিচ্ছি। আপনি নর্মাল গোল গোলও বানাতে পারেন। এবার এটাকে আমরা একটুখানি রেখে দেব। এটা শক্ত হয়ে আসলে এটাকে আস্তে আস্তে আমরা বার করে নেব। দেখুন পুরো একদম ক্যান্ডি হয়ে গেছে। যখনই কাশিতে গলা খুশখুশ করবে, এই ক্যান্ডিটা সত্যি খুব উপকারী। আমি এটা নিজে ব্যবহার করি। এবার এর মধ্যে একটু আমরা চিনি গুঁড়ো করে দিয়ে দেবো, যাতে আমরা এটাকে স্টোর করে রাখতে পারি। এবার কোনো কাচের কন্টেনারে এটাকে আমরা রেখে ফ্রিজে রেখে দেবো। এবার যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এটাকে খান। আপনার গলা একদম ক্লিয়ার হয়ে যাবে, গলা খুশখুশ, কাশি এগুলো দূর হবে। এটা খুব উপকারী। আমি রিশানিকেও এটা খাইয়ে থাকি।
রিশানির এটা খুব ভালো লাগে খেতে। আমার তৃতীয় রেমেডিটি হলো কাড়া। এর জন্য আমাদের লাগবে দারচিনি, কয়েকটা লবঙ্গ, গোলমরিচের দানা কয়েকটা, তেজপাতা দুটো, তুলসী পাতা, এখানে আমি বেশ কয়েকটা তুলসী পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এলাচ দুটো, আর 1 ইঞ্চি মতো আদা। এগুলো প্রত্যেকটাই খুব উপকারী জিনিস, আর এই কাড়াটা আমাদের ইমিউনিটি বুস্ট করবে। তো প্রথমে আমরা প্যানের মধ্যে 2 কাপ জল নিয়ে নেব। জলটা ফুটে উঠলে আমরা একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব আর ভালো করে ফোটাতে থাকব। তুলসী পাতা আপনারা জানেনই মহাঔষধি, সমস্ত রকম প্রবলেমের সমাধান। আর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো প্রত্যেকটাই আমাদের শরীরের জন্য ভালো। জলটা ভালো মতো ফুটে এসছে, এবার আমরা এটাকে ছেঁকে নেব। এবার কাপে করে আমরা গরম গরম সিপ করে এটা খেয়ে নেব। এটা শুধু সর্দি কাশি হলেও না, আপনি এমনিতেও খেতে পারেন। এটা আপনার ইমিউনিটি বুস্ট করবে। এটা যদি আপনার এমনিতে খেতে ভালো না লাগে, এর মধ্যে 1 চামচ আপনি মধু মিশিয়ে নিতে পারেন, তো টেস্টটা খুব ভালো লাগবে। ব্যাস, এটা আমি রোজই খেয়ে থাকি। এটা খুব ভালো টেস্টি, একটা চায়ের মতো, চায়ের রিপ্লেসমেন্ট। তো যারা চা খেতে ভালো না বাসেন, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা এখানে নিয়ে নিয়েছি ফুটন্ত জল, এর মধ্যে আমরা ভিক্স ভেপোরাব দেব। ভিক্স ভেপোরাব 1 চামচ ফেলে দিয়ে তারপর টাওয়াল দিয়ে আমরা ভাপ নিতে পারি। আর ভিক্স ভেপোরাব না থেকে সবথেকে ভালো হচ্ছে কার্বো প্লাস ওষুধটা। এটা যে কোনো মেডিসিনের দোকানে পাওয়া যায়, কার্বো প্লাস নাম, গ্রিন কালারে দেখতে হয়। এটাকে জাস্ট একটা নেবেন, কাট করে এটার মধ্যে দিয়ে দিতে পারেন, তারপর এটা ভেপোরাব নিতে পারেন। আর সব থেকে ভালো, যাদের এগুলো কোনো কিছুই স্যুট হয় না, তারা সিম্পল তুলসী পাতা, এরকম আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে এটার মধ্যে দিয়ে দেব, বেশ কয়েকটা তুলসী পাতা। তারপরে একটুখানি ভিক্স, বা চাইলে আপনি এর মধ্যে কর্পূরও ফেলে দিতে পারেন। তারপর সিম্পল যেভাবে ভাপ নিয়ে আমরা একটা টাওয়াল দিয়ে এরকম করে ভাপ নিয়ে নেব। এইভাবে আপনি রোজ সকালবেলা আর রাত্রিবেলা শুতে যাওয়ার সময় ভাপ নিন। আই সোয়ার যে এটা করে আমার তো খুব উপকার এসছে, আপনাদের সবারই উপকার আসবে। পাঁচ নম্বর রেমেডিটির জন্য আমাদের লাগবে জোয়ান আর একটা রুমাল বা যে কোনো সুতির কাপড়। আমি জোয়ানটাকে তাওয়ার উপর একটু ভেজে নিয়েছি। এই গরম জোয়ানটাকে এবার এই রুমালটার মধ্যে পেঁচিয়ে একটা পুটলি বানিয়ে নিচ্ছি। এই পুটলিটা বাচ্চাদের আপনি নাকে দিয়ে শুকাতে পারেন। যখন এইটাকে ওরা ইনহেল করবে, তো ওদের যে কনজেশন থাকবে বা নাকটা বন্ধ থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এটা ঘুমিয়ে পড়লেও ওর বালিশের পাশে রেখে দিন। এটা স্মেল করলে অনেক রিলিফ পাবে বাচ্চারা। এটা খুব উপকারী, আমি রিশানিকে দিয়ে থাকি। আমার লাস্ট রেমেডিটা হচ্ছে লবঙ্গ ও কালো জিরের পুটলি। এর জন্য 10টা মতো লবঙ্গ ও 1 চামচ কালো জিরা একটা কটনের রুমালের মধ্যে বেঁধে একটা পুটলির আকারে তৈরি করে নিন। সর্দির সময় এটা আপনার কাছে রাখুন ও বারবার এটা নাকে শুকতে থাকুন, তাহলে আপনি সর্দির থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। এগুলো সব ঘরোয়া উপায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো কেমন লাগলো এই রেমেডিগুলো? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে এগুলো অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই রেমেডিগুলো ট্রাই করে আপনারা ফল পেয়েছেন কিনা। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।